গোলেস্তান, অনেক দিন পরে তোমার বুকে ফিরে এসেছি। আহ, মাটির মা আমার, কত ঠান্ডা তোমার কোল। আজ শূন্য আঙিনায় দাঁড়িয়ে প্রথমেই আমার মনে পড়ছে জননীর সেই স্নেহ বিজড়িত চুম্বন আর অফুরন্ত অমূলক আশঙ্কা, আমায় নিয়ে তার সেই ক্ষুধিত স্নেহের ব্যাকুল বেদনা, সেই ঘুম পাড়ানোর সরল ছড়া, ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুম দিয়ে যেও, বাটা ভরা পান দেব, গাল ভরে খেও। আরও মনে পড়ছে আমাদের মা ছেলের শত অকারণ আদর আবদার। সে মা আজ কোথায়? দু একদিন ভাবি, হয়তো মায়ের এই অন্ধ স্নেহটাই আমাকে আমার এই বড় মা দেশটাকে চিনতে দেয়নি। বেহেশত থেকে আবদেরে ছেলের কান্না মা শুনতে পাচ্ছেন কিনা জানি নে, কিন্তু এ আমি নিশ্চয় করে বলতে পারি যে মাকে হারিয়েছি বলেই মাতৃস্নেহের ওই মস্ত শিকলটা আপনা হতে ছিঁড়ে গিয়েছে বলেই আজ মার চেয়েও মহীয়সী আমার জন্মভূমিকে চিনতে পেরেছি। তবে এও আমাকে স্বীকার করতে হবে, মাকে আগে আমার প্রাণ ভরা শ্রদ্ধা ভক্তি ভালোবাসা অন্তরের অন্তর থেকে দিয়েই আজ মার চেয়েও বড় জন্মভূমিকে ভালোবাসতে শিখেছি। মাকে আমি ছোট করছি নে, ধরতে গেলে মাই বড়। ভালোবাসতে শিখিয়েছেন তো মা, আমার প্রাণে স্নেহের সুরধ্বনি বইয়েছেন তো মা। আমাকে কাজে অকাজে এমন করে সাড়া দিতে শিখিয়েছেন যে মা। মা পথ দেখিয়েছেন আর আমি চলেছি সেই পথ ধরে। লোকে ভাবছে কি খামখেয়ালি পাগল আমি, কি কাঁটা ভরা ধ্বংসের পথে চলেছি আমি, কিন্তু আমার চলার খবর মা জানতেন, আর সে কথা শুধু আমি জানি। আমায় লোকে ঘৃণা করছে, আহা, আমি ওই তো চাই। তবে একটা দিন আসবেই যেদিন লোকে আমার সঠিক খবর জানতে পেরে দু ফোঁটা সমবেদনার অশ্রু ফেলবেই ফেলবে, কিন্তু আমি হয়তো তা আর দেখতে পাবো না। আর তা দেখে অভিমানী স্নেহবঞ্চিতের মতো আমার ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না আসবে না। সেদিন হয়তো আমি থাকবো দুঃখ কান্নার সুদূর ওপরে।